আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। আজ আপনারা দেখবেন বুলডোজারে করে বিয়ে করতে এসেছে বর, এলাকায় চাঞ্চল্য। এই নিয়ে থাকছে বিস্তারিত, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এতদিন আপনারা দামি গাড়ি, হেলিকপ্টারে করে বিয়ে করতে যাওয়ার কথা শুনেছেন। আবার কেউ পুরনো রীতি মেনে হাতি ঘোড়ায় চড়ে বিয়ে করতে যাওয়ার কথা এখনও শোনা যায়। কিন্তু কখনো কি শুনেছেন বুলডোজারে করে বিয়ে করার কথা? নজরবিহীন এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। লক্ষণপুর এলাকার সেলিমের মেয়ে রুবিনার সঙ্গে বিবাহ ঠিক হয় আলীগ্রামের বাসিন্দা মোহাম্মদ বাদশার সঙ্গে। সেই বিয়েতে সমগ্র বরপক্ষকে মেয়ের বাড়িতে বুলডোজার চেপে আসতে দেখা যায়। শুধু তাই নয়, বর সেই বুলডোজারে বসে গোটা এলাকা ঘুরেন এবং স্থানীয়রা স্লোগান দিতে থাকেন, বুলডোজার বাবা জয়। বুলডোজার নিয়ে বর আসতে দেখে তাজ্জব বনে যায় পরিবারের সদস্যরা। বুলডোজার সহ ওই শোভাযাত্রা দেখে হাসি চেপে রাখতে পারেনি উপস্থিত মানুষ। বাহরাইচেপের বিজেপি বিধায়ক অনুপম জয়সওয়াল জানিয়েছেন, বুলডোজার সুষ্ঠু প্রশাসনের প্রতীক হয়ে উঠেছে রাজ্যে। সমস্ত সম্প্রদায় তা গ্রহণ করেছেন। তবে বিজেপি বিধায়কের মন্তব্যের বিরুদ্ধে সরব অনেকেই। তাদের বক্তব্য, এই বিয়েতে নিছক কৌতূহলের বশে বুলডোজার ব্যবহার করা হলেও মূলত বুলডোজার হলো ধ্বংসের প্রতীক। সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট প্রশাসনকে সতর্ক করে দিয়ে জানিয়েছেন, বেআইনিভাবে বুলডোজারের নীতি প্রয়োগ করা যাবে না।